ভিউয়ার্স, বাইক ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো আপনি আপনার বাইক রাইড করার সময় আপনার সামনের চাকা থেকে কট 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 শব্দ হয়। তো এই শব্দটা কেন হয় আমি আজকে আপনাদের দেখাবো। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আমি এই আওয়াজটা সামনে চাকার মধ্যে কট কট শব্দ কেন হয় আমি এই আওয়াজটা আপনাদের দেখাবো এখন। তো আমি এই আওয়াজটা ঠিক করার জন্য প্রথমে আমি এই ক্যালিপারটা খুলব। এই ক্যালিপারটা খোলার পর আমি আপনাদের দেখাবো যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা টিনের একটা পাতি থাকবে, এরকম একটা পাতি থাকবে এই জায়গায়। এই দেখেন এই জায়গার মধ্যে পাতিটা থাকবে। এই পাতি যদি আপনি এই ডিসপ্যাড লাগানোর সময় কোনো সময় যদি ডিসপ্যাড লাগাতে গিয়ে বা ডিসপ্যাড লাগাতে গেছেন এই সময় কি হয়েছে, এই যে কোনো কারণে এটা ধরেন নিচে পড়ে গেছে, এভাবে পড়ে যাওয়ার পর আপনি তো ডিসপ্যাড লাগাই ফেলছেন, ডিসপ্যাড লাগানোর পর থেকে আপনার কিন্তু এই সমস্যাটা শুরু হয়ে গেছে। তখন আপনি এই সমস্যা নিয়ে অনেক টাকা খরচ করে ফেলছেন, অনেক কিছু করছেন, অনেক মেকানিক দেখাচ্ছেন, এই সমস্যা কোনো রকমের সমাধান করতে পারতেছেন না। তো আপনাদের বাইকের মধ্যে যদি এরকম সমস্যা সৃষ্টি হয় তাহলে আপনারা প্রথমে এই ক্যালিপারটা খুলে এই ক্যালিপারের মধ্যে নিচে একটা এরকম এই টিনের পাতি থাকে, উপরে একটা থাকে, দেখেন উপরে একটা থাকে এবং নিচে একটা থাকে, এই দুইটা পাতি থাকে। এই দুইটা পাতি থেকে যদি একটা পাতি পড়ে যায় তাহলে এই ডিসপ্যাড দেখতে পাচ্ছেন, এই ডিসপ্যাড যেখানে বসে সেই জায়গার মধ্যে লুজ মারে। লুজ মারার কারণে আপনার বাইক চলার সময় এই ডিসপ্যাডগুলির ভিতরে এই টিক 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 এরকম আওয়াজ হয়। তো আসলে আপনারা এই ডিসপ্যাড লাগানোর সময় খুব সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনি এই ডিসপ্যাড পাল্টানোর সময় যদি এই পাতিটা যদি পড়ে যায় তাহলে কিন্তু আপনার এই ক্যালিপার থেকে এই আওয়াজ আসবে। তো আপনারা লাগানোর সময় খুব সাবধানতা অবলম্বন করবেন যাতে এই টিনের পাতিটা যাতে পড়ে না যায় বা হারিয়ে না যায়। দেখেন এটা এই জায়গায় সুন্দরভাবে বসে যায়, একটা গাঁট আছে এই পাতিটা এখানে বসানোর জন্য। এটা বসানোর পর এই ডিসপ্যাড এই পাতিটা বসে ডিসপ্যাড বসাবেন। ডিসপ্যাড বসানোর পর আপনারা কি করবেন, এই ক্যালিপারটা এই ডিসের উপর এভাবে বসাবেন। বসিয়ে এই ক্যালিপারের দুটো বল্টু থাকে, এই দেখেন 12 নম্বর বল্টু, এই 12 নম্বর বল্টু লাগাবেন। তারপর এদিক থেকে একটু ক্যালিপার টাইট করার আগে এই ব্রেক লিভার একটু চাপবেন, এভাবে চাপার পর আপনার একের দিকে যখন ব্রেক হয়ে যাবে তখন এই 12 নম্বর বল্টুগুলো টাইট করবেন। দেখেন খুব সুন্দরভাবে, আর কোনো আওয়াজ নাই। কিন্তু ক্যালিপারের মধ্যে এই টিনের পাতিটা যদি না থাকে
তাহলে কিন্তু আপনার ক্যালিপার থেকে বা সামনে চাকা থেকে কট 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 আওয়াজ আসবে। তো আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা সবাই আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সকল ভিউয়ার্স, সকল বাইকার ভাইরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।